প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলুন আজকে আমরা জেনে নিই সর্দি হলে যে কোনো একটি ব্যবস্থা আপনি নিতে পারেন, যেমন গরম ভাতের সাথে পরিমাণ মতো ঘি এবং তার সঙ্গে অল্প মাত্রায় গোলমরিচের গুঁড়ো মাখিয়ে দুদিন খেলেই সর্দি অনেকটা আরাম পাবেন, সেরে যাবে। আরেকটা ব্যবস্থা হচ্ছে কাঁচা রসুন এক কোয়া আস্ত বা বেটে ভাতে খাবার সময় প্রথম গ্রাসে কয়েকদিন খেলে সর্দি আরোগ্য হয়ে যাবে। 1 চামচ লেবুর রস, অল্প পরিমাণে পিপুলের গুঁড়ো ও 10-12 ফোঁটা মধু এবং একসঙ্গে মিশিয়ে গরম করে পরপর 3 দিন খেলে বুকের সর্দি কফ ভালো হয়ে যায়। একটা কাঠিতে 1 টুকরো আদা গেঁথে তাতে ঘি মাখিয়ে প্রদীপের শিখায় সেঁকে চিবিয়ে 2 দিন খেলে সর্দি ভালো হয়ে যাবে। সর্দি গরমি হলে কাঁচা আম পুড়িয়ে শরবত করে খাবেন এবং গরম জলে কিছুদিন পা দুটো ডুবিয়ে রেখে পরে ভালো করে মুছে নিতে হবে। সর্দির সঙ্গে কাশি হলে যে কোনো একটি করা যেতে পারে, যেমন বাসক পাতা, বাসক ছাল, তালমিছরি দিয়ে সেদ্ধ করে দিনে 2-3 বার করে 2-3 দিন খেলেই সর্দি কাশি সেরে যায়। বাসক পাতা, তালমিছরি সহ আদার রস সেবনে সর্দি ও কাশিতে উপকার হয়। শুধু কাশি হলে এগুলো করতে পারেন, যেমন 5-6 চামচ পরিমাণে বাসক পাতার রসের সঙ্গে ছোট্ট পিপুলের গুঁড়ো 1/2 চামচ পরিমাণে মিশিয়ে কিছুটা মধু দিয়ে মেরে খালি পেটে কয়েকদিন খেলে উৎকট কাশিও সেরে যায়। আবার শুঁট, পিপুল গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো মধুর সঙ্গে সেবন করলে পরে মিছরি গুঁড়ো খেলে কাশি ভালো হয়। আদা কুচি কুচি করে কেটে লবণ দিয়ে মেখে অল্প অল্প করে চিবিয়ে রস খেলে কাশি সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে, আরাম পাবেন। গোলমরিচ ও মিছরি বেটে গুঁড়ো করে হাতের কাছে রেখে দিন, কাশি এলেই একটু করে মুখে দিলেই কাশি বন্ধ হয়ে যাবে। এবার দেখা যাক বন্ধুরা, শিশুদের হুপিং কাশিতে কি করা যেতে পারে। অল্প পরিমাণে কণ্ঠকারী কেশর চূর্ণ মধুর সঙ্গে মিশিয়ে সেই মিশ্রণে শিশুকে চাটিয়ে খাওয়ালেই হুপিং কাশিতে বিশেষ উপকার পাবেন। একসাথে বেশি পরিমাণ না খাইয়ে দিনে 4 থেকে 6 বার খাওয়ানোই ভালো, কণ্ঠকারী কেশর চূর্ণ মধুর সঙ্গে মিশিয়ে। শিশুর জ্বর হলে এই কয়েকটির মধ্যে যে কোনো একটি করতে পারেন, যেমন শিউলি পাতার রস অল্প পরিমাণ মধু সহ সেবনে বিষম জ্বর আরোগ্য হয়। আবার ধনে ও পটল পাতার রস খাওয়ালে পিত্ত জ্বরের বিশেষ উপকার পাওয়া যায়। কালমেঘের পাতা বেটে বড়ি করে রোদে শুকিয়ে প্রতিদিন সকালে একটি করে জ্বরের সাথে খাওয়ালে শিশুর প্লীহাযুক্ত জ্বর ও অন্যান্য অনেক রোগ আরোগ্য হয়। আবার শিউলি পাতার রস ও পিপুল চূর্ণ মধুর সঙ্গে খেলে সকল প্রকার জ্বর ভালো হয় শিশুদের। ম্যালেরিয়া জ্বর হলে কি কি করা যেতে পারে দেখুন। প্রতিদিন 1 তোলা পরিমাণ তুলসী পাতার রস সেবন করলে ম্যালেরিয়া জ্বর নষ্ট হয়। খুব কম্প দিয়ে জ্বর, কাঁপুনি যুক্ত জ্বর এলে এবং ঘুম পেয়ে যাওয়ার সময় গায়ে যদি গা জ্বালা করে, তবে সেই রকম ম্যালেরিয়া জ্বরে পিত বেরেলা গাছের মূল ও শোঁঠ এর কাঠ বানিয়ে সিদ্ধ করে সেই যে কাঠটা তৈরি হয়ে যায় সেটা খাওয়ালে সেরে যায়। নিম পাতার গুণাগুণ। 1 নম্বর, প্রতি মাসে অন্তত 1 বার নিম পাতা বেটে সারা শরীরে মাখলে বিভিন্ন রোগ জীবাণু থেকে রক্ষা পাওয়া যায়, প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। 2 নম্বর, নিম পাতা ও কাঁচা হলুদ সম পরিমাণে বেটে শরীরে মাখলে কোনো চর্মরোগ হয় না, ছাড়া শরীর মোলায়েম ও উজ্জ্বল হয়। নিম পাতার গুঁড়ো মধু সহযোগে সেবন করিলে কৃমিরোগ, আমাশয় রোগ প্রতিরোধ করা হয়। কাঁচা হলুদ ও নিম পাতার রস 1 চামচ করে রোজ সকালে খালি পেটে খেলে রক্ত পরিষ্কার থাকে এবং বায়ু, পিত্ত ও কফকে নাশ করে, তাছাড়াও চোখের দৃষ্টি বৃদ্ধি করে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ।